মোবাইলের সাউন্ড সমস্যা, আপনার মোবাইলের সাউন্ড কমে গেছে, আপনার ফোনে যখন কল আসছে তখন আপনি সাউন্ড শুনতে পাচ্ছেন না, বা আপনার ভলিউমটি আগের তুলনায় অনেক কমে গেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার কাছে যে কোনো মোবাইল থাক, সেই মোবাইলের সাউন্ড আপনি 100% বহুগুণ বাড়িয়ে নিতে পারবেন। আপনার মোবাইলের স্পিকারটি ডিজে স্পিকারের মতো বাজতে থাকে। কি বিশ্বাস হচ্ছে না? একবার বিশ্বাস করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার মোবাইলের সাউন্ড আমি বাড়িয়েই ছাড়বো। তো চলুন শুরু করা যাক। দেখুন, মোবাইলের মধ্যে অনেক রকম সেটিং করেও আমাদের কিন্তু সাউন্ড বাড়ছে না। তো আজকে এমন একটি সাউন্ড বাড়ানোর টিপস আপনাদের দেব, এই টিপসটি আপনারা একবার করে দেখুন। প্রথম আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করুন। সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে অ্যাক্সেসিবিলিটি এন্ড কনভেন্স সেটিংটি আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অ্যাক্সেসিবিলিটির মধ্যে ক্লিক করবেন, এখানে হেয়ারিং এর মধ্যে চলে আসবেন। এই জায়গাটায় প্রথম আপনি একটি সেটিং এ অন করবেন, যেটি হচ্ছে মনো অডিও। এই সেটিংটাকে আপনি অন করে দিবেন, ছেড়ে দিবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার আপনি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেই প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করুন। দেখুন, সাউন্ড বাড়ানোর জন্য অনেক রকম সেটিং করেও আমরা সাউন্ড যখন বাড়াতে পারছি না, তখন আমাদের একটি অ্যাপ্লিকেশনের সাহায্য তো নিতেই হবে। তাই অ্যাপটি আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখে দেবেন ভলিউম বুস্টার, VOL, ভলিউম বুস্টার। এই যে দেখুন, ভলিউম বুস্টার অ্যাপটি চলে এসেছে, এখানে ক্লিক করুন। ভলিউম বুস্টারের মধ্যে যখনই ক্লিক করবেন, এখানে আপনারা লোগোটি দেখতে পাচ্ছেন। এই যে এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন, ভলিউম বুস্টার গুড ইভি। ঠিক আছে, এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা যে সেটিংগুলি করবেন, সেটিংগুলি সম্পূর্ণভাবে দেখবেন, না হলে কিন্তু আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যেতে পারে বা কেটে যেতে পারে। তো আপনারা সেটিংগুলো অবশ্যই দেখে তারপর আপনাদের মোবাইলের সাউন্ডটি বাড়াবেন। তো দেখুন, ইনস্টল হয়ে গেছে। এবার আমি ওপেন করছি। তো যখনই ওপেন করবেন, এরকম কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনটি অবশ্যই দিয়ে দিবেন। ঠিক আছে, পারমিশনটি দেওয়ার পর আপনাদের এরকম কতগুলি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভলিউমটি আছে 50%। এটা আমাদের মেন ভলিউম, যেটা আমাদের ফোনের মেন ভলিউম। ঠিক আছে, এবার দেখুন এখানে বুস্ট, এই বুস্টের মধ্যে আপনাদের সেটিংটি করতে হবে। তো বুস্টের মধ্যে আপনারা কি করবেন, দেখুন প্রথমত আপনারা এখানে কিছুটা বাড়িয়ে দিবেন, ওই 10-15% এখানে বাড়িয়ে দিবেন। আশা করি 10-15% বাড়ানোর পরে আপনাদের মোবাইলের স্পিকারটি ডিজের মতো বাজবে। যদি না বাড়ে সাউন্ড, আপনারা একটি মিউজিক প্লে করে দেখে নেবেন। যদি না বাড়ে, তাহলে আপনারা আরেকটু বাড়িয়ে দিবেন, 20% মধ্যে এনে সেট করে দিবেন। ঠিক আছে, যখনই 20% মধ্যে এনে সেট করে দিবেন, আপনারা মিউজিক প্লে করে দেখে নেবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের মোবাইলের স্পিকারের ভলিউম অনেক গুণ বেড়ে যাবে, আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। ঠিক আছে, অনেক সেটিং করার পরে যদি আপনাদের সাউন্ড না বাড়ছে, আপনাদের ফোনের স্পিকারটি ঠিক আছে কিন্তু সাউন্ড বাড়ছে না, তাহলে আপনারা এই টেস্টটি অবশ্যই অ্যাপ্লাই করুন। যখনই এখানে আপনারা সেট করে দেবেন, সেট করে দেওয়ার পরে আপনাদের মোবাইলের স্পিকারের অনেক গুণ আওয়াজ বেড়ে যাবে। এবার দেখুন, এই অ্যাপটি আপনারা তো ব্যবহার করছেন, কিন্তু ব্যবহার করার সময় এবার এই অ্যাপটি থেকে আপনারা কিভাবে রিমুভ করবেন। আপনাদের ফোনের অনেক সময় সমস্যা হয় যে আমরা আর সাউন্ডটি বাড়াতে চাই না, তখন আমরা কি করে বন্ধ করব। তো এটি বন্ধ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে স্টপ সার্ভিস লেখা রয়েছে, এই স্টপ সার্ভিসের মধ্যে ক্লিক করুন। ওকে করে দিলে আপনাদের ফোনের মধ্যে এটি স্টপ হয়ে যাবে। নচেত আপনারা কি করবেন, অ্যাপটির মধ্যে একটু লং প্রেস করে রাখবেন, অ্যাপ ইনফোর মধ্যে ক্লিক করবেন, এখানে আপনারা ক্লিয়ার অল ডেটা করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজের মধ্যে ক্লিক করে এই যে ক্লিয়ার অল ডেটার মধ্যে ক্লিক করে ডিলিট করে দেবেন। যখনই এটি করে দেবেন, আপনাদের ফোন থেকে সম্পূর্ণ এই অ্যাপটি রিমুভ হয়ে যাবে, অ্যাপটি আর কোনো কাজ করবে না। ঠিক আছে, আবার যখন সাউন্ড বাড়ানোর প্রয়োজন হবে, আপনারা একটির মধ্যে ক্লিক করে আবার অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনারা যে ভলিউম বুস্টারটিকে 20% মধ্যে এনে সেট করে দেবেন। যখনই এই কাজটি করে দেবেন, আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। আশা করি এই সেটিংটি করার পর আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক একটি করে দিন। আর চলুন, আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।